আমি মমিতা। আমি আমার কিচেনে আপনাদের সকলের সাথে শেয়ার করব বলে একটি নতুন রেসিপি আজকে নিয়ে এসেছি। সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি আপনারা বিভিন্ন রকম স্ন্যাক্সে বা বিস্কুটেও খেয়ে দেখতে পারেন, ব্যবহার করতে পারেন বিভিন্ন রকম স্ন্যাক্সে, যেমন ঝালমুড়ি বা পাপড়ি চাট, ভেলপুরি। আর আমি একটু রান্না করে দেখেছি আপনাদের কর্নফ্লেক্স যে রেসিপি, তাতেও আমি তেঁতুলের চাটনি ব্যবহার করেছি। এই তেঁতুলের চাটনি কিভাবে করতে হয় তা আমি আজকে আপনাদের করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক এই চাটনি বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে। এর জন্য লাগছে 1 কাপ চিনি, এই যে কাপটা, এই 1 কাপ চিনি, লঙ্কার একটু গুঁড়ো নিয়েছি আমি, আর তেঁতুলের কাপ আর সামান্য জল। এই তেঁতুলের কাপ যেটা, তাতে 100 গ্রামের একটু কম তেঁতুল আছে। আমার তেঁতুলটাতে খুব শাঁস ছিল, তাই অনেকটাই কাঠ বেরিয়েছে। এই তেঁতুল আমি স্টিলের জায়গায় করে আর এই কাপটির 1 কাপ জল এর মধ্যে দিয়ে তেঁতুলটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে তেঁতুলের কাপটা বার করে বীজগুলো বা অন্য যে একটু কেমন চিপে যেগুলো হয় সেগুলো ফেলে দিয়ে এই কাপটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বেশি পরিমাণেও করতে পারেন। আর তেঁতুলটা আমার কিন্তু খুব টক নয়, একটু মিষ্টত্ব আছে, খুব টক নয়। এবার চিনি তার জন্য লাগছে আমার এই কাপটার 1/2 কাপ। আর যদি এর মনে হয় যে কারোর তেঁতুল খুব টক হয়, সেক্ষেত্রে সে চিনিটা সেরকম বেশি পরিমাণ দিতে পারে। এটা কিন্তু প্রত্যেকের আন্দাজ মতো। আর এই লঙ্কার গুঁড়ো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে আমি এখানে দিচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমি প্রথমে এই চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা আছে 1/2 কাপ। একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। চিনিটার মধ্যে একটু আমি জল দিচ্ছি। চিনি যত ছিল 1/2 কাপ, আমি প্রায় এই 1 টেবিল চামচ মতো জল দিলাম। দিয়ে আমি চিনিটাকে একটু গলিয়ে নেব। গলিয়ে নিয়ে যখন একটু কালারটা চেঞ্জ হবে, চিনিটাকে কালার আসে, যেমন খয়েরি রঙের, যেটা ক্যারামেলাইজ করার সময় কালারটা হয়, সেই কালারটা আমি একটু ফিটার করছি, চিনিটাকে গলাচ্ছি। অর্থাৎ চিনিটাকে আমি একটু গলিয়ে নিয়ে কালারটা যখন একটু চকলেট টাইপের একটু ভাব আসবে, তখন আমি থেমে যাবো। এখন আমি চিনিটাকে গলাচ্ছি। চিনিটা গলে গেলে আমি আবার ফিরে আসছি। চিনিটা আমার গলে গেছে, সম্পূর্ণ চিনিটা গলে গেছে। এই অবস্থাতে আমি একটু নাড়াচাড়া করছি। একটু রংটা দিয়ে পরিবর্তন হবে, অর্থাৎ একটু লালচে ভাব আসবে, আমি তখন তেঁতুলের কাপটা দিয়ে দেবো। তেঁতুলের কাপটা দেওয়ার প্রসঙ্গে একটা কথা বলি। তেঁতুলকে সাধারণত খেলে আমরা সকলে বলি যেটা অ্যাসিডিটি করে, বা অনেক সময় খেলে অনেক সময় খুব অ্যাসিডিটি অনেকের হয়ও, তো সেই জন্য তেঁতুলটাকে অনেকেই অ্যাভয়েড করেন। কিন্তু তেঁতুলেরও কিছু গুণাগুণ আছে, সব কিছুর গুণাগুণ যেরকম থাকে ভালো খারাপ। তেঁতুল কিন্তু প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে বিভিন্ন রকম ঔষধি তৈরি করার জন্য। আর এটার অরিজিন কিন্তু আফ্রিকায়, আমাদের দেশে নয়। কিন্তু উত্তর থেকে দক্ষিণ, বিশেষ করে দক্ষিণ ভারতে এর ব্যবহার প্রচুর। সানস্ট্রোক থেকে বাঁচার জন্য মেনলি তেঁতুলটা বেশি ব্যবহার করা হয়। সাধারণত গরম যেখানে খুব বেশি, যেহেতু আমরা তো জানেন সাউথে খুবই গরম থাকে, ঠান্ডাটা মানে কমই। আর তেঁতুল কিন্তু রিসেন্ট রিসার্চ বলছে তেঁতুল কিন্তু অ্যান্টি ডায়াবেটিক। তেঁতুল হার্টের পক্ষে ভালো, অর্থাৎ রক্ত চলাচল বাড়ায়। আর তেঁতুল কোলেস্টেরল লেভেলকেও কিন্তু কমায়। আমার চিনিটা গলতে শুরু করে, বেশ গলে গেছে। একটু রংটা পরিবর্তন হচ্ছে, আমি আরেকটু রংটা পরিবর্তন করবো, লালচে ভাবটা আনবো। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। রংটা পরিবর্তন হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। রংটা আমার পরিবর্তন হয়ে গেছে। এবার আমি তেঁতুলটা দেবো। চিনির যে জল দিয়ে চিনি দিয়ে যে মিশ্রণটা আমি নাড়াচাড়া করছিলাম, দেখেছেন রংটা পরিবর্তন হয়ে গিয়ে হলুদ মতো হয়ে এসছে। এবার আমি তেঁতুলের কাপটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কম দিতে পারেন। আমি প্রায় এখানে 1/4 টিস্পুন দিলাম। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। চিনি সিরাপের সাথে তেঁতুলের পাল্প, লঙ্কার গুঁড়ো
মিশিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করেছি। নাড়াচাড়া করার পর আমার তেঁতুলের চাটনি হয়ে গেছে। এর সাথে আমি একটু নুন দিচ্ছি, সামান্য, স্বাদ মতো আপনারা দেবেন, সামান্য একটুই লাগবে, সামান্য একটু নুন মিশিয়ে দিলাম। এটা আমি মিশিয়ে দিলাম। কিছুক্ষণ পর এটা আমি সার্ভ করে দেবো। আমার তেঁতুলের চাটনি রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দরের রংটা এসছে। এটা কিন্তু চিনিটাকে গলিয়ে তেঁতুলের কাপটা তারপর দিয়েছি বলে রংটা এসছে। আপনারা লঙ্কার গুঁড়োটা যদি না চান খুব কম দিতে পারেন বা না দিতে পারেন, তাতে কিন্তু এই রংটা খুব পার্থক্য হবে না। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর নিজের বন্ধুদের সঙ্গে আমার এই রেসিপিটিকে অবশ্যই শেয়ার করবেন। আর এই তেঁতুলের চাটনির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।